এখন আমরা এক জায়গায় বেড়াতে এসেছি, তা এখান থেকে একটা ভিডিও করছি আপনাদের জন্য। আপনার ফোনের কি সাউন্ড খুব আসতে, প্রচণ্ড আসতে, ভলিউম আসতে, আপনি ভিডিও দেখছেন কিছু শুনতে পাচ্ছেন না, গান শুনছেন কিছু শুনতে পাচ্ছেন না, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে যে ট্রিক্সটা আপনাদেরকে দেখাবো, ওই ট্রিক্সটা যদি আপনারা করে নেন তাহলে আগামী দিনে আপনার ভলিউম 300% বৃদ্ধি পেয়ে যাবে। তা চলুন সেটা কিভাবে করবেন আজকে দেখে নিন। তা সেটা করতে গেলে আপনাদেরকে প্রথমে আসতে হবে প্লে স্টোরে এসে এখানে সার্চ পাবেন, সার্চে গিয়ে টাইপ করবেন ভলিউম বুস্টার। এই ছোট্ট একটা অ্যাপ্লিকেশান আপনাদেরকে প্রথমে ইনস্টল করতে হবে আপনাদের ফোনে। এখানে দেখুন এই ভলিউম বুস্টার, ওই ছোট্ট অ্যাপ্লিকেশানটা আপনারা প্রথমে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। লোগোটা দেখে রাখুন, দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন অপশান পাবেন, ওই ওপেন অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু পারমিশন চাইবে, দিয়ে নেবেন। ঠিক এরকম ইন্টারফেসে একটা নিয়ে আসবে। এখানে দেখুন বুস্ট 0% যেটা আছে ওটাকে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, যতটুকু আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনাদের কাজ শেষ। আগামী দিনে যা ভিডিও শুনবেন, গান শুনবেন, আপনার ভলিউম 300% বৃদ্ধি হয়ে যাবে। ধন্যবাদ। তা এইভাবে আপনারা সেটিংসটা করে নিন। আশা করছি আগামী দিনে আপনার ভলিউম 300% বৃদ্ধি পাবে। আপনি গান শুনুন, ভিডিও দেখুন, 300% বৃদ্ধি আপনি ভলিউম পেয়ে যাবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকবেন।